আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আরেকটি প্রোডাক্টের রিভিউ। আজকে একটু ভিন্ন ধর্মী আপনার প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটা কেবল, এটা বাইরের প্রোডাক্ট, আপনার এইচডি সম্পূর্ণ কিছু আপনার। তো এইচডি কোয়ালিটিও হচ্ছে, আমি কোয়ালিটির দিক দিয়ে এইচডি বুঝলাম। আর আরেকটা বিষয় হচ্ছে এটা ব্র্যান্ড হচ্ছে SZX। এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এটা বাংলাদেশে আসলে সব শোরুমে বা সব মার্কেটে এই প্রোডাক্টটা পাওয়া যায় না। এটা নতুন আসছে, নতুন লঞ্চ করছে, এই আপনার 3-4 দিন হচ্ছে এটা প্রোডাক্টটা হচ্ছে 3-in-1 কেবল। অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া বাজারে তো অনেক ধরনের আপনার কেবল বিক্রি করে, কিন্তু কিনে দেখা গেছে আপনার 3-4 মাস পরে আবার সেটা স্লো হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। কিন্তু ভালো একটা কেবল পেলাম না, যেটা আপনার 3-in মাল্টি কেবল, যেটার ভিতরে সবগুলো ডাটা ইউজ করা যায়, সবগুলো ডিভাইসের আপনার কেবল অন্তর্ভুক্ত থাকে। তো এবং কি হাই কোয়ালিটি, যেটা আমি 2-4-5 বছর ইউজ করার পরেও সেটা নষ্ট হবে না, এবং কি সেটা বরাবরের মতোই কি থাকবে, র্যাঙ্কস থাকবে। তো এটা নতুন লঞ্চ করছে, এটা আমরা নিজেরাই ইউজ করছি। এটা স্পিড ক্ষমতা অনেক ভালো। এটা হচ্ছে 5 কেবল। মডেলটা কোম্পানির ব্র্যান্ডটা বলতেছি SZX, আমি 2বার বললাম এটা। তো এটা ডাটা কেবল 3-in-1 লিখাই আছে। হাই স্পিড ফাস্ট চার্জিং কেবল। এটা অনেক কেবলের ভিতর ফাস্ট চার্জিং কেবল লেখা থাকে, আসলে কিন্তু সব কেবলে ওই স্পিডটা থাকে না। এটা জাস্ট অ্যাডভার্টাইজের জন্য এটা গায়ে ইউজ করা হয়। তো এটা বাংলাদেশে অ্যাভেলেবল আপনার এখনো হয় নাই, এটা নতুন আসছে। যারা ইম্পোর্ট করছে তাদের কাছে এটা মূলত আছে। এটা 3টা ডিভাইস, একটা হচ্ছে মাইক্রো, একটা হচ্ছে আইফোন, একটা হচ্ছে টাইপ সি। তো যাদের যেটা যখন দরকার হয় সেটা ইউজ করতে পারবে। তো আমি সেটা প্রথমে আনবক্স করব। আর এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কোম্পানির ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে মডেল SS202। এটা হচ্ছে মডেল। আমি এটা আনবক্স করি প্রথমে। অনেক সুন্দর একটি কেবল। তো এই কেবলটা আসলে এতদিন আমি চাচ্ছিলাম আসলে এরকম একটা কেবল। দেখেন এখানে এটা হচ্ছে প্লাস্টিকের বক্স, এটা সম্পূর্ণ হার্ড একটা প্লাস্টিক। এখানে প্লাস্টিকের গায়ে এটা ইয়ারটা দেওয়া আছে, মডেলটা দেওয়া আছে, খোদাই করা। এটা দেখলে আপনার হাতে যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে এটা হচ্ছে টাইপ সি পোর্টটা, আর এটা হচ্ছে মাইক্রো পোর্টটা, আর এটা হচ্ছে আইফোন পোর্টটা। অনেক গর্জিয়াস, এখানে দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে ইউএসবি, যে কোনো অ্যাডাপ্টারে দিয়ে, ভালো একটা অ্যাডাপ্টারে দিয়ে আপনি সেটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গাইডেন্সটা। দেখেন ব্র্যান্ডের নামটা এখানে লিখে আছে, দেখেন SZX। এটা হচ্ছে আপনার কোম্পানির নামটা, কোম্পানির ব্র্যান্ডের নামটা। তো এটা দূরত্ব হচ্ছে আপনার 1.5 মিটার কেবলটা, 1.5 মিটার কেবল। অনেক ভালো একটি ডাটা কেবল। এটা হাই স্পিড, অনেক হাই স্পিড। এটা আপনার 4.5 স্পিডে আপনার চার্জিং হয়। 4.5 স্পিডে অ্যাট আ টাইম আপনি 3টে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। 3টে অ্যাট আ টাইম আপনি লাগিয়ে এটা ইউজ করতে পারবেন 4.5 স্পিডে। এটা যদি পানিতে পড়ে যায় বা পানি যদি লাগে, তবুও সেটা ভিতরে পানি ঢুকবে না ডাটা কেবলটা। এটা সম্পূর্ণ কাপড় দিয়ে মোড়ানো, ভিতরে তো কেবল আছে। আবার এটা হচ্ছে উপর দিয়ে এক্সট্রা একটা কাপড় দিয়ে করা, সিলিং করা। তো জিনিসটা অনেক হাই কোয়ালিটি, অনেক মজবুত। এটা হচ্ছে ঢালাই, পুরোটা ঢালাই। এখানে কোনো অপশন নাই যে আপনি এখানে খুলে আবার প্যাকেট করা বা নতুন কিছু লাগানো। এটা পুরোটা ঢালাই, কোম্পানি থেকে এটা পুরোটা ঢালাই সিস্টেম করে ফেলছে। তো অনেক সুন্দর একটি। এটার মধ্যে 3টা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মানে যেটাকে বলে আমরা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারটা। আরেকটা আছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। 3টা কালার বের করছে। তো যার যেটা দরকার হয় সেটা অবশ্যই আমাকে নক করবেন। এটা প্রাইসটা মাত্র 250 টাকা। এটা প্রাইসটা যদি কারো প্রয়োজন হয়, মানে 3-in-1 মাত্র 250 টাকা। এটা হচ্ছে খুচরা
মূল্য না, এটা হচ্ছে হোলসেল মূল্য, এটা হোলসেল প্রাইস। এটা হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন। আমি সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে পরিবহন যে কোনো মাধ্যমে প্রোডাক্ট সার্ভিস দিতে পারবো। আপনাদের যেটা দরকার হয় সেটা আমাকে বলবেন। 3টে অপশান, 3-in-1, মাইক্রো, টাইপ সি এবং আইফোন। তো আমি রেটটা আবার বলছি, প্রাইসটা আবার বলছি, মাত্র 250 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন। আমি চেষ্টা করব যে কোনো মাধ্যমে আপনাদেরকে সার্ভিসটা দেওয়ার জন্য। তবে যদি কেউ যদি কোয়ান্টিটি নিতে চান তাও আমাকে বলবেন। সব ধরনের সুবিধা আমাদেরকে কোম্পানি দিয়েছে, বিদায় আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। তো রেটটা আমি আবার বলছি, মাত্র 250 টাকা। অনেকে ফোন করে জিজ্ঞেস করে ভাই রেটটা কত। আমি বারবার বলে আপনারা ভালো করে ভিডিওটা দেখেন, তারপর আপনারা ওখানে রেটটা পাবেন। অনেকে মনে করেন রেটটা তো আমি বলিনি, রেটটা আমি বারবার উল্লেখ করি। মাত্র 250 টাকা, এটা হোলসেল প্রাইস, মানে পাইকারি মূল্য মাত্র। আর যখন খুচরা দোকান থেকে কিনবেন 500 টাকা বা 600 টাকা নিয়ে নেবেন। এটা হাতে যতক্ষণ পর্যন্ত না আসবে বা না দেখবেন ততক্ষণ পর্যন্ত বিশেষ মনে হয় যে কেবলটা কীরকম। অনেক ভালো একটা স্পিডে, হাই স্পিডের একটা কেবল বাজারে নতুন আসছে। আপনাদের কাছে শুধু আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন কোনো ভিডিও দেওয়া মাত্র যাতে করে সেটা নোটিফিকেশন পেয়ে যান। প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন, প্লিজ একটু শেয়ার করবেন। আজকের মতো এখানে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।